What's up guys, welcome back to another video. Today we are gonna give our impressions on the Glory iAuto 580. Egar color ta hoche silver, but it's more of a grayish color. Mane like chokhe dekhte it's more of a brownish gray. I don't know why they call it silver, but further we do, let's get into the engine. So best part is you just lift it like this and it has got hydraulic studs. এটা কত একটা লাক্সারি ফিচার আমি বলে বুঝাইতে পারবো না। দিস ইজ সো গুড, মানে যে এটা ইনক্লুড করছে, ইটস সাচ আ ফ্লেক্স অ্যান্ড ইটস রিয়েলি ইউজফুল টু। সো ওভার হিয়ার উই আর প্যাকিং আ 1.5 লিটার 4-সিলিন্ডার টার্বো চার্জ ইঞ্জিন। সো লাইক একটা 1500 সিসির ইঞ্জিন থেকে আমরা 148 হর্স পাওয়ার পাচ্ছি, উইচ ইজ গুড ইনাফ ফর দিস প্রাইস সেগমেন্ট অ্যান্ড দ্য কার ইটসেলফ। মানে ইটস নট ব্যাড, ইটস জাস্ট অ্যাডিকোয়েট অ্যান্ড ইটস পেয়ার্ড উইথ দ্য ICVT ট্রান্সমিশন। So we are guessing that it's gonna be reliable. Like onno gulite jerokom Julian ba Vezel Tezel, jodi Vezel Tezel eta segment na and Julian no segment na, dual clutch theke CVT is more reliable, at least consider kora hoy. Now engine bay te you got your installation right over here. Quality oto bhalo na, but dise etai beshi. Garir dam matro 31,50,000. So ei sob choto choto details include korche, that's really good. Ekhane fender ar hood ie kora কভার করা, সো দিস দিস আর দ্য পার্টস ইউ শুডেন্ট বি লুকিং অ্যাট। মানে লাইক কোনো কাজের না, এমনি খালি ফাঁকা জায়গা, সো আর এটা ঢেকে দিছে। ইভেন কি থাইল্যান্ডের যে সিভিক আছে ওইটার ভিতরে এটা দেয় না, যদিও JDM এ দেয়। সো কোয়ালিটির উপরে একটু হলেও ওরা ফোকাস করছে এটা বোঝা যাইতেছে। সো এখান থেকে পুরাটা কভার করে প্যাডিং করা অ্যান্ড ইটস সাচ এ গুড ডিটেল। সো গাড়ি হচ্ছে 148 হর্স পাওয়ার অ্যান্ড 220 নিউটন মিটার্স অফ টর্ক, অ্যারাউন্ড লাইক কত 150-160 পাউন্ড ফিট অফ টর্ক। And what do we do? Let's close the hood. You gotta be a bit careful, but yeah, that's about it. এখন গাড়িটা সামনে দিয়ে দেখতে আমার কাছে ভালোই লাগে, not bad. Like অনেক aggressive and classy at the very same time. খুবই সুন্দর লাগতেছে, at least to my preference. I kind of prefer this kind of cars. And মানে like লুকটা অনেক সুন্দর, but there's a big but. আমি জানি না কি ভাই ভাই এরকম একটা গ্রিল দিছে। লাইক ভাই একটা সুন্দর একটা লাইক নর্মাল গ্রিল দিত, এই যে লাইক এই ক্রোম টিপসগুলি এনে গ্রিলটা লাইক ইটস নট গোয়িং। DFS কে ব্যাজিং রাইট ওভার দেয়ার অ্যান্ড দ্য গ্রিল ইট সেলফ কুড বি স্মলার। লাইক এতখানি এগুলি ডাক করা, জাস্ট মাঝখান দিয়ে ভেন্টসগুলি ফর দ্য রেডিয়েটার অ্যান্ড দ্য ইন্টারকুলার ডাউন দেয়ার। সো আমার হিসাবে গ্রিলটা একটু ছোটো করতো, এই গ্রিল না দিয়ে একটু নর্মাল একটা গ্রিলের ডিজাইন দিত। Not a very big fan of it, but the car absolutely looks stunning to my eyes. And you got your tow cap over here, so এটা খুললে আপনি আপনার tow করার জিনিসটা পেয়ে যাবেন। Coming to the side, the car is absolutely huge. There's a CRV, this is a DFSK, that costed around like 60 lakhs, iPhone 55 lakh new ones. Just see the size comparison, it's freaking huge of a car. And like, let me tell you, I'm a fan of huge cars. Just see how huge this is. And it's actually inspired by the Volkswagen Touareg. So like, Touareg er moto dekhte onekta Touareg er design philosophy copy kore gari ta. But it's good, it's good. It looks really good. Coming to the wheels and tires, it's a 18-inch rim. And then hoche tire ta hoche 255-55. I mean like 225-55R18. And chattai disc brake, but I'm not liking this red caliper. Gari sathe ekdomi jane, it's a classic car. Why would you put a red caliper over there? So yeah, side diye dekhte ekdom huge. Like samne ar pichhon to bujha jay na gari ta koto ekta huge of a car. It's actually bigger than the X-Trail itself. So yeah, huge of a car. Mojar jinish hocche fuel tank ta right side. Amader deshe sob JDM er left side e hoy, eta right side e dise. Coming to the boot, then again পুরো টুরাক টাইপের একটা ভাইব দিচ্ছে আমাকে। বেস্ট পার্ট, দে ডিডেন লাইক সুইচটা এই জায়গায় দেয় নাই, এক্সেলের মতো একটা খ্যাত জায়গা। সো এটা একদম ঠিক জায়গায় দিছে অ্যান্ড দেন দ্য ট্রাঙ্ক ওপেন্স। ইটস আ অটোমেটেড ওয়ান, লাইক 30 লাখ টাকায় অটোমেটেড ট্রাঙ্ক, হোয়াট এলস ডু ইউ এক্সপেক্ট। ইটস আ 7-সিটার, সো ইউ ক্যান লাইক এই যে ধাক্কা দিয়ে আপনি এটা লাইক সিটটা আগায় দিয়ে দেন, ইউ ক্যান লাইক নামায় দেওয়া যায় অ্যান্ড দেন ইউ গেট প্লেন্টি লাইক অ্যাডিকুয়েট অফ ট্রাঙ্ক স্পেস। খুব বেশি একটা বলবো না, ইটস লাইক below average would be the right word. And then you can pull it back to have a 7-seater, I guess, but it's like koto 15-16 years old, er theke beshi boro boshte parben na ki, I have doubts on that.
DFS কে থেকে আপনাকে ফ্রি একটা কভার দিবে চাইনিজ কভার যদিও চাইনিজ গাড়ির সাথে চাইনিজ কভারই দিবে বাট ইয়েস এটা ফ্রি কভার পাচ্ছেন গাড়ির সাথে এখানে একটু জায়গা রাখছে জিনিস কিছু সো দিস ওভার হিয়ার ইজ দ্য টোনিও কভার লাইক পার্শ্বাল সেলফ কভার সো সিটগুলি নামাই দিয়ে এটা উঠে আপনি পার্শ্বাল সেলফটা ঢেকে রাখতে পারবেন ফর প্রাইভেসি কনসার্নস DFS কে অ্যাকচুয়ালি লাইক কম্বাইন্ড উইথ লাইক ফ্লেমিঙ্গো আই গেস কারণ ওরা ফ্লেমিঙ্গোর অকটেন বুস্টার দিচ্ছে গাড়ির সাথে ফ্লেমিঙ্গোর টাওয়াল দিচ্ছে So yeah, that's up to that. I won't recommend Flamingo as a booster. Not the best ones out there. But that's about it about the trunk space. Otto ekta boro na and ekhane Audi philosophy kintu. Audi gari dekhben je light show uthe ache trunk ta. So eta Audi philosophy over there. But it's nice of a car. And yeah. So yep. So this over here is the trunk space. Not the very best. এখন গাড়ির ইমপ্রেশনস দিচ্ছি আমি গাড়ি লাইক রিভিউ তো এখন করা যাবে না গাড়িটা দুই দিন বিকজ গাড়িটা চালানো অ্যান্ড গাড়িটা এখন অত স্পিডও তোলা যাবে না বিকজ গাড়িটা ব্র্যান্ড স্প্যাঙ্কিং নিউ ইটস ইন ব্রেকিং পিরিয়ড সো এখন ইউ গেট ইউর কিলেস এন্ট্রি অন বোথ সাইডস আপনি সুইচটা প্রেস করতে হবে উইচ ইজ হ্যাকটেক টু মি অ্যাট লিস্ট সিটটা আমি আগে বলে দিই অল দ্য ওয়ে ব্যাক আপ দিস ইজ সিনথেটিক লেদার ওভার হিয়ার ইউ গেট ইউর স্পিকার ওভার হিয়ার এখানে প্যাডিং দিচ্ছে বাট প্যাডিংটা এই উপর পর্যন্ত দিলে ভালো হইতো যদি মানে বাঙালি তো আমরা ঘেঁচতে পছন্দ করি সো আমরা এখানে চারজন বসছিলাম অ্যান্ড দেন আমি আমার আর্মসে ব্যথা পাইছিলাম বিকজ এই জিনিসটা ইটস হার্ড ওভার হিয়ার সো এখানে প্যাডিং দিলে এরকম ভালো হইতো মানে প্যাডিং আছে বাট এই যে এই জায়গাটা সলিড অ্যান্ড দেন এটা আমার পায়ে লাগতেছিল ফেক উড ভিনের ওভার হিয়ার বাট ইয়া এক্সপেক্টেড সো গাড়ির ভিতরে বসলে যেটা আপনি ফার্স্টেই নোটিস করবেন পিছিয়ে বসার সাথে সাথে দি সিটস আর স্টিফ অ্যাজ শিট মানে লাইক এক্সচুয়ালি সিট এর থেকে নরম কিন্তু এই সিটগুলি অনেক শক্ত লেগ স্পেসে আসি লেগ স্পেস ফর 5-8 পার্সন এক্সেলের মতোই অ্যান্ড দ্য সিট ইজ অল দ্য ওয়ে ব্যাক আপ আমি যদি দেখি আর্মরেস্ট নামাইতে পারি কি না সো ইটস আ ব্র্যান্ড স্প্যাঙ্কিং নিউ কার সো এখানে সব কিছু কভার টভার করা ও ভাই আর্মরেস্ট অন্য লেভেলে শক্ত ইউ গেট ইউর টু কাপ হোল্ডার ইটস অ্যাকচুয়ালি আ ভেরি গুড ওয়ান যাতে কাপ না নড়ে সো এখানে রাবার বুশিং দিয়ে রাখছে বাট পিছের সিট ওভারঅল অনেক স্টিফ যদিও সাসপেনশন অনেক সফট সিটগুলি স্টিফ অ্যান্ড ইজ নট অ্যাকর্ডিং টু মাই লাইকিং এখন যেটা বলবো এই যে এই জিনিসগুলি একটু হায়ার আপ যদি একটু নিচে হইতো বেটার হইতো ফর ভিজিবিলিটি পারপাসেস আই এম নট লাইকিং যে এই জিনিসটা একটু বেশি উঁচা অ্যাকর্ডিং টু মি উপরে দেখলে ইউ গেট ইউর হিউজ প্যানারোমিক সানরুফ অনেক বড় সো এটা পিছন থেকে এনজয় করা যায় অত বড় না বা অত পিছিয়ে যায়নি বাট দ্যাটস অ্যাবাউট ইট পিছনে অ্যান্ড দেন আগেই বলে দিচ্ছি দিস ইজ জাস্ট দ্য ইম্প্রেশনস যতটুকু আমি নতুন এটা গাড়ির ব্যাপারে শিখতে পারতেছি ওরটুকু বলতেছি ইউ গেট ইউর কাপ হোল্ডার্স ওভার হিয়ার লাইক এখানে ভালো করে কাপ রাখার জায়গা দিয়ে দিছে অ্যান্ড দেন আদার জিনিস সো ভালো ডিজাইন ওভারঅল ভালোই নট ব্যাড অ্যান্ড দেন এই তো সো এটা প্রেস করলেই লক হয় মিরর্স ফোল্ড হয় অ্যান্ড আবার টিপ দিলে আনলক অ্যান্ড মিরর্স আনফোল্ড হয় বেস্ট পার্ট এটার ভিতরে অটোমেটিক উইন্ডোজ দিছে সবগুলি ইটস অটোমেটেড সো ওয়ান টাচ উইন্ডোজ দ্যাটস গুড অ্যান্ড দেন সেম টাইপের কাপ হোল্ডার হবে আর এখানে লিভারটা আছে হুডের দুইবার টান দিলে হুড খোলা যায় ইউ গেট ইউর পাওয়ার সিট ওভার হিয়ার বাট পাওয়ার সিটটা হাইট অ্যাডজাস্টেবল না নেদার ডাজ ইট গেট লাম্বার সাপোর্ট বাট সামনে দুই সিট পাওয়ার অ্যাডজাস্টেবল সামনে পিছিয়ে যায় জাস্ট অ্যান্ড লাইক রিক্লাইনার অ্যাডজাস্ট করা যায় কামিং টু দ্য ইন্টেরিয়র ওভার হিয়ার ইটস অ্যাকচুয়ালি ফোর স্পিকার টু টুইটার সাউন্ড সিস্টেম ওভার হিয়ার গাড়িটা স্টার্ট দিয়ে দিই ফর দ্য ভিডিও সুইচটা লেফট সাইড আই প্রিফার সুইচেস অন লেফট সাইড ওকে এই যে গাড়ি স্টার্ট হয়ে গেল স্টার্টটা অনেক এলিগেন্টভাবে নেয় গাড়িটা অ্যাপারেন্টলি আমার কাছে স্টার্টের সাউন্ড খুব ভালো লাগে ইটস সফট অ্যান্ড দেন গাড়ি অনেক স্মুথভাবে স্টার্ট নেয় সো দ্যাটস গুড ওভার হিয়ার এখন অ্যাবাউট দ্য স্টিয়ারিং ইটস আ ভেরি স্মল ওয়ান ভালোই নট ব্যাড অ্যান্ড পারফোরেটেড উই হ্যাভ আর মিউট বাটন ওভার হিয়ার সো পারফোরেটেড স্টিয়ারিং হুইল ওভার হিয়ার এই যে এখানে পারফোরেশন আছে বাট নট রিয়েল লেদার এখানে হ্যান্ড গ্রিপস আছে পিছনে অ্যান্ড দেন এই জায়গায় অ্যান্ড দেন ইউর 3 and 9 ও ক্লক ওভার হিয়ার চেইনটা আমি বন্ধ করে বলবো ইটস গুড ফর দ্য কার নট ব্যাড DFS কে ব্যাজিং ওভার হিয়ার ইউ গেট ইউর মিডিয়া কন্ট্রোলস ওভার হিয়ার সো দিস ইজ ফর দিস ওয়ান ওভার হিয়ার দ্য স্মলার ডিসপ্লে ওভার হিয়ার এই যে এটা এখান থেকে কন্ট্রোল করা যায় ও দিস ইজ ফর ইউর ভয়েস অ্যাসিস্ট্যান্ট ও আই ডিডন্ট নো অ্যান্ড দেন ও আচ্ছা সো আমি উপরটা কথা বলতেছিলাম সো উপরটা দিলে ইউ ক্যান চেঞ্জ ইট ওভার হিয়ার গাড়িটা টায়ার প্রেশার মনিটরিং আছে উইচ ইজ দেন অনেক গুড
and then you can like eject cruise control, cruise control on, cruise control cancel, and yeah, of course you see you get your media control over here, sound, mute, and yeah, whatever stuff. এখন এসিটাকে অফ করে দিই। এই যে এসিটা অফ করলাম, সুইচগুলি অনেক ফ্লিমজি টু মি, অ্যাকর্ডিং টু মি। এই কয়টা জিনিস মানে লাইক আমি গাড়িটা মানে আধা ঘন্টা চালাইছি, অ্যান্ড দেন সুইচগুলো অনেক ফ্লিমজি, এই যেগুলো সব টু মি ভেরি ফ্লিমজি। অ্যান্ড দ্য কার গেটস 360 ক্যামেরা, কোয়ালিটি একদমই থার্ড ক্লাস বাজে, অ্যাঙ্গেলসগুলি জোস বাট একদম থার্ড ক্লাস কোয়ালিটি, রেজুলেশনগুলি জাস্ট সি হাউ ফেডেড ইট ইজ। সো হ্যাঁ, বাট 360 দিছে ওইটা অনেক বেশি দিছে, আই এম কমপ্লেনিং। বাট রিভার্স ক্যামেরার কোয়ালিটিও কিন্তু অত ভালো না, মানে ইটস লাইক বিচড়ি, অন্য লেভেলের বিচড়ি। বাট 360 ইটস কাইন্ড অ্যাকুরেট অন ইট। অ্যান্ড ইয়া, উই আর ব্যাক টু আওয়ার রেডিও স্টেশন। টাচ ইজ নট ব্যাড, ভালোই রেসপন্স। অ্যান্ড দেন এই যে আওয়াজ করতে সেটা অফ করা যায়, বাট অ্যাঙ্কেল অন করে রাখছে। আই এম নট মিসিং অ্যারাউন্ড উইথ হিজ সেটিংস, ইউ গট ইউর ব্লুটুথ ওভার হিয়ার, এই তো। সো টাচ ইজ গুড, টাচটা ভালোই করে। অ্যান্ড দেন BMW-র আই ড্রাইভের মতো এই যে এখানে কন্ট্রোলস আছে। অ্যান্ড দেন ইউ গেট ইউর হাই গ্লোরি কমান্ড ওভার হিয়ার। সো আমি একটু হাই গ্লোরির সাথে কথা বলি। ওপেন সানরুফ, আই এম স্টিল লার্নিং, ওপেন সানরুফ, ওকে। এই যে এখন সানরুফটা করে খুলে দিবে, আই গেস। ওয়াও, খুললো না, দেন এগেন আমি আবার দিই। ওপেন স্কাইলাইট, আই ডিডন্ট গেট দ্যাট, ক্যান ইউ সে ইট এগেইন, ওপেন স্কাইলাইট, I'm not sure about that. Say again, please. Open windows. I'm not sure about that. কোন কমান্ড দি নিচ্ছে না। ওয়াও, গাড়ি অনেক রুড। Open all windows. I didn't get that. Can you say it again? Open sky light. Got it. Finally got it to work and skylightটা খুলছে। এন্ড আপনারা বুঝতেই পারতেছেন ভয়েস অ্যাসিস্ট্যান্টটা কত ক্র্যাপি, অন্য লেভেলের ক্র্যাপি একটা জিনিস। But yeah, skylight খুলে দিছে, and then let me tell it to close. Close skylight. Okay. And then wow, এটাও বুঝছে, শাবাশ। আচ্ছা, yep. And then you can close your curtain over here, মানে like sunroof coverটা. Yeah, so it controls over here, you get your lights over here which are incandescent, and then এখানে লাইট উইথ মিরর ওভার দেয়ার। এখন যেটা বলবো, ইউ গট পার্কিং ব্রেক অন হ্যান্ড উইচ ইজ দেন এগেন ভেরি গুড। এই যে ব্রেকে দিয়ে যে আমি গিয়ার দিলাম না, আমার মনে হচ্ছে গিয়ারটা খুলে আমার হাতে ইচ্ছা পড়বে, দ্য কোয়ালিটি অফ ইট। ওকে, আই এম জাস্ট গোনা মুভ ফর হিম। ওয়াও, ওয়াই ইজন্ট মাই কার মুভিং? ইয়েপ, হুম। এই যে এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে খুলে আমার হাতে এসে পড়বে। ইউ নো হোয়াট গাইস, অ্যাকচুয়ালি আমি একটু আরেকটু আগাই। সিট বেল্ট ওয়ার্নিং দিল। সেই জিনিসটা আমার কাছে খুব ফালতু লাগতেছে যে খুলে হাতে এসে পড়বে এরকম কোয়ালিটি। অ্যান্ড দেন রিভার্স দিলে বেস্ট পার্ট হচ্ছে নো নয়েজ, সিন্স ইটস JDM, মানে নট JDM, পিছে দিলে কোনো আওয়াজ করে না, উইচ ইজ গুড। মানে সেন্সারের বাদে, সেন্সারের কাছে গেলে অবভিয়াসলি আওয়াজ করবে, বাট JDM-গুলো এমনি টিট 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 করতে থাকে। অ্যান্ড দেন ম্যানুয়াল কন্ট্রোলস ওভার হিয়ার, এইচ এস প্লাস মাইনাস, বাট আমি ভাই ভয়ে ইউজ করবো না, মনে হয় গিয়ার বক্সই খুলে ভেঙে এসে পড়বো আমার হাতে, মানে এই ড্রিমটা। অ্যান্ড দেন গাড়ির ব্রেকটা অনেক নিচে দাবানো লাগে। সো দ্যাটস অ্যাবাউট ইট, এই যে ইম্প্রেশনস এখানেই শেষ। এখন ইফ ইউ ওয়ান্ট টু সি দ্য ড্রাইভিং অফ দ্য কার, লাইক ড্রাইভিং ইম্প্রেশনস, ইউ হ্যাভ টু গো ব্যাক টু মাই ইউটিউব and Facebook is just it to ki thakbe, so you can like share my Facebook page over here, and then you can go and like share my YouTube there, because you are gonna get the driving impressions right over there. First impression, gari 2000 er upore uthano jabe na, rpm er upore, it's in its braking period. Engine noise is well contained but not the most silent engines out there. ফ্যাক্টরি হর্ন অনেক ভালো দিছে, বাংলাদেশের পার্সপেক্টিভে বানাইছে, তো না হলে জাপানিজ গাড়িটা টু টু টু। অ্যান্ড দেন আই গেট আওয়ার 360 অ্যাসিস্ট্যান্টস ওভার হিয়ার, ভালোই। সো ক্যামেরা মোড দিয়ে রাখছে, এখন সিট বেল্টের ওয়ার্নিং দিচ্ছে, অটো লকস আফটার 10, লেট মি ওয়্যার দ্য সিট বেল্ট। সো দুইটা সিটেরই ওয়ার্নিং দেয়, ডান এবং বাম।
গাড়ি ব্রেকটা অনেকখানি দাবানো লাগে, ইটস লাইক মানে অনেক নিচে ব্রেকটা, অ্যান্ড স্টিয়ারিং ইজ রিয়েলি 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 হেভি, লাইক আই হ্যাভ ডিভেন টয়োটা অ্যান্ড হন্ডা, ওই হিসাবে টয়োটা হন্ডা নিসান সবগুলি মানে এই সেগমেন্টের সবগুলি থেকে স্টিয়ারিং ইজ ভালো ভারী, অ্যান্ড গিয়ার বক্স আই ডোন্ট নো ইটস বিকজ অফ ব্র্যান্ড নিউ নাকি না, গিয়ার বক্স ভালো একটা ধাক্কা দেয়, সিগনিফিকেন্ট সিআর সিভিটি ভালো একটা ধাক্কা দেয়, বাট সাসপেনশনটা বাটার স্মুথ, মানে গাড়িটা বানাইছে বাংলাদেশের জন্য, অন্য লেভেল সুন্দর একটা সাসপেনশন, এক্সট্রেলের সাসপেনশন কিন্তু অনেক স্টিফ, ওই ক্ষেত্রে এটার সাসপেনশন অনেক অনেক সফট, ভালো মানে চমৎকার একটা সাসপেনশন দিছে গাড়ি হিসাবে, অ্যান্ড স্টিয়ারিং টিস্টিয়ারিং ধরে টরে আরাম আছে, মানে ইটস কোয়ালিটি, অ্যান্ড দেন বামসের কোনো আওয়াজ নেই, মানে ইটস ওয়েল কন্টেন্ট, স্পিডও ভালো ধরে, বাট ব্রেকটা নিয়ে আমার একটু গ্রাইপ আছে যে ব্রেকটা একটু ভালো নিচে, বাট ব্রেকিং ইজ নট লাইক অ্যাকচুয়াল, খুব ভালো ব্রেকস মানে ফিলস পাওয়া যায়, জাস্ট ইউ নিড হিয়ার উই গো ফর আ স্পিড ব্রেকার সফট অ্যাজ হেল, কিন্তু মানে ইঞ্জিন আওয়াজ করে, ভালোই আওয়াজ করে, অ্যান্ড আই ক্যানট ইভেন গেট ইট ইন টু টার্বো ফর রাইট নাও বিকজ যেহেতু 2000 RPM, আই গেস এটা টার্বো মেবি 1600 ওইখান থেকে এনগেজ করে, সো ইয়া নট ইন টু টার্বো রেঞ্জ, মানে লাইক টার্বো ফুল ইয়েটা নাই, সো আই ক্যানট সে গাড়ির এক্সেলারেশন কিরকম, বাট গাড়ির ড্রাইভিং প্লেজার ইজ গুড, ভালো লেভেলের ড্রাইভিং প্লেজার, হ্যান্ডেলিং ইজ নট গুড বিকজ সাসপেনশন হচ্ছে সফটের সেট আপ, সো হ্যান্ডেলিং ইজ নট অন পার উইথ এক্সট্রেল, কিন্তু আই উড রাদার পিক আপ দিস সাসপেনশন ওভার এক্সট্রেল, অনেক বেটার সাসপেনশন, অ্যান্ড ভিজিবিলিটি ইজ রিয়েলি ওয়াইড, লোয়ার ডাউন মানে লাইক হাই স্পিডে ঠিক লাগে, নর্মাল 40 থেকে স্টিয়ারিংটা ঠিক লাগে, কিন্তু 40 পর নিচে স্টিয়ারিংটা খুবই ভারী লাগে অ্যাজ সাচ, অ্যান্ড মানে স্টিয়ারিংটা অনেক কাটা লাগে ডানে বামে যাওয়ার জন্য, অনেক বেশি কাটা লাগে, ইটস নট অ্যাজ অ্যাকুরেট অ্যাজ দ্য এক্সট্রেল, এক্সেলের রেফারেন্স নিচ্ছে বিকজ এক্সেল তাও এটা একটু রেঞ্জের আশেপাশে, যদিও 10 লাখের মতো ডিফারেন্স ভালো একটা এক্সেলের, তাও সামওয়্যার ইন দ্য নেবারহুড, সিআরবি তো নাই, অ্যান্ড এই যে গর্তরপুরতে গেলাম সাসপেনশন ইজ গুড টু অ্যাকর্ডিং টু মি অ্যাট লিস্ট, ভালো একটা সাসপেনশন সেট আপ দিছে, অ্যান্ড ইউ গেট ইউর ডিজিটাল স্পিড ওভার দেয়ার, এসি ভালোই ঠান্ডা হয়, লাইক অনেকে ভাবে যে 1500 cc-র গাড়ি সো এত বড় গাড়ি এসি ঠান্ডা হবে না, কিন্তু এসি ভালো ঠান্ডা হয়, অ্যান্ড ভাই যেটা সত্যি কথা আই ফিল মোর কনফিডেন্ট ড্রাইভিং দিস ওভার দ্য এক্সট্রেল, এক্সট্রেল পাওয়ার বেশি বাট ডাজেন্ট প্রোভাইড মি দ্য কনফিডেন্স আই নিড টু ড্রাইভ ফাস্ট, এটা সেটা করতেছে হুইচ ইজ রিয়েলি গুড, অ্যান্ড দ্যাটস অ্যাবাউট ইট, দিস ইজ দ্য ইম্প্রেশনস, গাড়ি আমি এখন আর জোরে চালাতে পারতেছি না বিকজ ইটস ইন ইটস ব্রেকিং পিরিয়ড, সো 2000 কিলোমিটার পরে যখন এটা ব্রেকিং পিরিয়ড শেষ হয়ে যাবে আই ক্যান টেল ইউ গাইজ অ্যাকুরেটলি অ্যাবাউট, অ্যান্ড দ্যাট মার্সিডিস বেনস GLS ওভার দেয়ার, অ্যান্ড দ্যাটস অ্যাবাউট ইট গাইজ, লাইক শেয়ার সাবস্ক্রাইব অ্যান্ড স্টে টিউন বিকজ এটা ফুল রিভিউ ভেরি সুন আসবে।